Hello guys, assalamu alaikum. Myself Rifat Islam and welcome to my YouTube channel and my another blog. So অনেক দিন যাবত আপনাদের সাথে দেখা হয় নাই। আপনারা তো নিশ্চয়ই টেনশন করতেছেন আর রিফাত ইসলাম ব্লগ কোথায় যাচ্ছে, কি আসে বিষয়, কোনো ইয়া নাই, খোঁজখবর নাই কেন। সো আমরা চলে আসছি এবার আপনাদের বিনোদন দিতে। তো আপনারা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। সো আমরা এখন আমাদের টিম মেম্বারকে ডাকবো। তো চলে আসো রিফাত ইসলাম টিম। সো গাইস, আপনারা নিশ্চয়ই চিন্তা করতেছেন মার্জিয়া কোথায়। মার্জিয়াকে তো চিনেন আপনারা, মার্জিয়া কোথায় নিশ্চয়ই চিন্তায় মগ্ন আছেন। সো আমি বলে দিচ্ছি মার্জিয়া এখন একটু ঠিক আছে, সেই জন্য আসতে পারে নাই। তো কিন্তু আজকে যার সাথে আপনাদের পরিচয় করাবো সে হচ্ছে এক নম্বর মানে দুষ্টের রাজা। তো এখন আপনাদের সাথে পরিচয় হয়ে যাক, মানে ও হচ্ছে মাহিন ইসলাম, দুষ্টের রাজা, মার্জিয়ার বড় ভাই, চিনে রাখবেন, ঠিক আছে? আর আপনারা একটু ওকে সাপোর্ট করবেন। কিছু বলবা তুমি? বলবো না তো? আর আপনারা তো ওকে চিনেন, ও হচ্ছে চিটিং এর রাজা, ও সবসময় চিটিং করে জিতে। তো এখন আমাকে তো চিনেন, আমি সর্বদাই ভালো মানুষ একটা। হ্যাঁ, তো আজকে ভালো মানুষ না গাইস, আপনারা দেখেন এই আমার কত ভালো। আজকে হতে যাচ্ছে ফুড চ্যালেঞ্জ এপিসোড 3। তো আজকে হতে যাচ্ছে সিঙ্গারা চ্যালেঞ্জ। তো আজকে আমরা আমরা এখানে বাটিগুলো আনছি, বাটিতে 5টা করে সিঙ্গারা দেবো। তারপর সময় দেখা যাক কে আগে শেষ করতে পারে। তো আমরা দেখবো এবং খেলাটা শুরু করি এবং এনজয় করতে থাকুন আপনারা। আজকে আপনাদের জন্য আরেকটা চমৎকার জিনিস আছে, সেটা হচ্ছে কোথায় গেল, সেটা হচ্ছে এইগুলা দেখছেন। দেখছেন, এখন আমরা সবগুলাতে মরিচ দিব। ও আপনি খাবেন? ও তাই বলেন। দেখো আমি খাবো না। তো গাইস দেখুন, আমরা তো এখানেও দিতেছি। তো শেষ, এখন আমরা খেলাটা শুরু করি। তো আজকে হবে জমজমাট খেলা। তো গাইস আপনারা দেখতে থাকুন এবং এনজয় করুন। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং সাবস্ক্রাইব করতে বলবেন না কিন্তু। তো গাইস শুরু করা যাক। যখন এটা কিন্তু আমাদের ঘর বানানো, জানেন? যখন ঘর বানাইছে ভাইয়া এত মরিচ দিছে, পারতেছি না খেতে, আমার একটা খেতে আমার ঘুম বাইরে যেতেছে। আবার উপর দিচ্ছে মরিচ, আমার খুব জ্বলতেছে। কেমনে খাবো আমি? গাইস একটা কথা, যে ব্লকটাতে হারে তার জন্য আছে কঠিন রিয়াল। তার সাথে কি করবো আমরা কি এখন বলবো না, দেখে নেবেন।
তোমরা কি করছো এটা? কখন বলবে যে আমি হারছি, আমি এটার জন্য ওয়েট করতেছি, বুঝছেন? ফার্স্ট, প্রতিবারের মতন আমি ফার্স্ট হচ্ছি, Yes, কিন্তু yes, yes, ও yes, yes, ও দেখুন yes, আমি একদম। লাস্ট yes, খাই নাই। আল্লাহ, আমি গাইস আপনারা বুঝতে পারতেছেন না যে একটু খেয়ে আমার এত ঝাল লাগতেছে। আমি ভাই আর মাহি পুরো সহ্য করছে, আল্লাহ জানে। ওরা মানুষ না, ওরা হচ্ছে এলিয়েন। ওরা এলিয়েন নাম্বার 1, এলিয়েন নাম্বার 2। সো দেখছেন তো আমরা কিভাবে শেষ করছি। সে হচ্ছে সেকেন্ড, সে থার্ড, এবং আমি তো কথা বলতে পারতেছি না গাইস, একটু খাই আমার তো শেষ। সো গাইস আজকে ওর উপর কি অত্যাচার করে দেখবেন, ঠিক আছে? আর লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু, আর সাবস্ক্রাইব করবেন। ডেটটা আমি দেবো ওকে, আর ওকে কমপ্লিট করতে হবে। সো তোমরা কমপ্লিট করার জন্য রেডি? অবশ্যই না, হোয়াই তুমি তো হাসছো। হাসি কি বলছে, আমি জিতছি। আমি এই অত্যাচার থেকে বাঁচলাম, দেখেন। সো গাইস দেখুন কি হবে। দেখেন এখানে কতগুলো দেখছেন। মাইন তুমি আজকে কিছু বলো, কিরকম লাগতেছে তোমার? তোমার ঠোঁট, নাক, মুখ সবগুলো পড়ে যাচ্ছে। ও কি অত্যাচারটা না আমার উপর করলো। মাইন তোমার কিরকম অনুভূতি লাগতেছে? তোমার কিরকম লাগতেছে? আমার অনুভূতি লাগছে আমি মরে যাবো এখন। তো তুমি দেওয়ার জন্য রেডি? তুমি রেডি? জি। তো এখন আমরা চলো দেওয়ার জন্য প্রস্তুত হই। তো চলো গাইস, আমরা কি তোমার কি সমস্যা? এখানে চলে আসছো তুমি এখানে ওঠো কিছু হয় না আমার নাক মুখ সবগুলো লাল হয়ে যাচ্ছে। সো গাইস আমরা এখন একটু বিরতি নিব, তারপর চলে আসছি আমরা সবাই। তো একটু ওয়েট। A few minutes later. হে গাইস, তো আপনারা তো দেখলেন আমরা খাইছি, আমি ফার্স্ট হয়েছি আর ওরা দুজন সেকেন্ড হয়েছে। তো ওরা দুজন এখন চলে আসবে আমার কাছে, আমি ওদেরকে ডেয়ার দেবো, ঠিক আছে? তো চলে আসো। তো তোমরা কি ডেয়ারের জন্য প্রস্তুত? হ্যাঁ। তুমি প্রস্তুত? এই কি তুমি হারছো, তুমি প্রস্তুত না কেন? তুমি তো একবার লাড্ডু একটাও খাও নাই তুমি, তারপরে তুমি প্রস্তুত হও না কেন? দুইটা থেকে অর্ধেক খাইছি। তো তুমি কি প্রস্তুত? জি। আচ্ছা নাও, তোমাকে আমি প্রথমে ডেয়ার দিতেছি। তোমার ডেয়ার হচ্ছে একটা কাঁচা ডিম খাওয়া। ভালো কাছে ঠিক আছে খাও। এটা তোমার জন্য না, ওর জন্য। না ভাই, আমি খাইতে পারবো না ভাইয়া, মাহিনা তো আপনি খাইতে হবে। তো ভাই, মাহিনা চলো তো মাহিনের জন্য আরেকটা ডিয়ার রাখছি। মাহিন তুমি এখন কি করবে জানো? তোমার ডিয়ার হচ্ছে আমার পাটা চেটে দিতে হবে। তো চাটো এদিকে আসো। তোমাকে চাটতে বলছি, তোমরা সবাই এদিকে চলে আসো। জিব্বা দিয়ে এখন চাটতে হবে। চাটো না হলে এটা তো কোনো ডিয়ার না। চাটো তুমি কি ডিয়ারটা তুমি পূরণ করো। তুমি এটা করো না তুমি এটা কিন্তু তুমি কিন্তু এটা অন্যায় করতেছো। তো মাইন তুমি বলছো যে পা ধরে আসতে এখন তোমার ডিয়ারটা পূরণ করো। আচ্ছা এটা সরাইছি, তুমি তো চিটিং করতেছো। না হবে না। রেডি সেডি গো স্টার্ট। কি না তাড়াতাড়ি একটু করলে হবে না হয় না, দেখে না কেউ দেখে না। মানে রেডি তাড়াতাড়ি করো। মাইন প্লিজ এরকম করো না, প্লিজ তাড়াতাড়ি করো। গাইস দেখছেন কি পা চড়ছে এখন ওর ডেয়ার। তো চলো আমরা ওর ডেয়ারটা কমপ্লিট করি। সো গাইস তো আসো আমরা এখন ডিমটা ভাঙবো।
এই যে ডিম, দেখুন ডিম কি আমার সুন্দর। দিয়া শেষ আর পায়েস কি ডিম দেখছো? শুরু ভাইয়া তোমাকে ও মাই সস দিয়ে ভাইয়া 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 দেখেন দেন আরো বেশি করে দেন আমি খাবো না সসটা দেন ইস যাও আর বেশি দিন নেই। তো ও জাম্বুরা তুমি এখন এটা খেতে হবে, ওকে? রেডি সেডি গো। তো তুমি এখন খাও এটা। ভাইয়া না ভাইয়া ভাইয়া না না না, এটা খাও। না না না, এটা তোমার ডিয়ার। গাইস আমি কেমনে খাবো এটা দেখেন আপনি একটু টেস্ট না না, আমি তো ফার্স্ট টেস্ট করব কেন? খাও না, এরকম দেরি করলে তো হবে না। হ্যাঁ ভাইয়া আমার তো ভালো লাগবে না খা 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 আমি এটা খা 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 চিটু ভাইয়া ধরো। মুখে উঠে এতক্ষণ লাগে এটা? তাড়াতাড়ি খাও। এই সুমাইয়া, সুমাইয়া। সুমাইয়া, সুমাইয়া, Sumaya. সুমাইয়া, খাও খাও খাও। তোমার ড্যাড ফোন করো, তোমার ড্যাড ফোন করো। খাই দাও। খাও খাও তাড়াতাড়ি। Oh. সুমাইয়া, উই, উই। এই দেখো, এই দেখো, এই দেখো কতগুলো আছে আর ওইগুলো খায় নাই। সো আর ওর মুখের এক্সপ্রেশন দেখো, গাইস, ওর মুখের এক্সপ্রেশন দেখো কি করছে স্যার। ওই বাদরটা কি করছে দেখো। সুমাইয়া, সুমাইয়া, সুমাইয়া। তো গাইস, আজকের ব্লগটা আমরা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, স্টে হোম স্টে লাইফ। যেহেতু এখন করোনার যুগ আর এখন তো লকডাউন খুলে দিছে, এখন বাইরে বের হবেন না, এখন একটু ঘরে থাকবেন, কারণ এখনো পরিস্থিতি ভালো হয় নাই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।